আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাহমিনাস কুকিং রেসিপিস। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন শিক কাবাব। অনেক আবার এটাকে বিহারি কাবাবও বলে থাকে। অসম্ভব মজাদার এই কাবাবের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কাবাবটি আপনারা পরোটা, রুটি, নান যে কোনোটার সাথে পরিবেশন করতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। এতে করে আরও অনেকে রেসিপিটি দেখার সুযোগ পাবে। আর তার পাশাপাশি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্র সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করতে হয়। শিক কাবাবটা তৈরি নেওয়ার আগে এখানে টক দই আর পেঁয়াজ বেরেস্তার মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি টক দই নিয়েছি 1/4 কাপ পরিমাণ, আর নিয়েছি আমি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এবার এই দুটো একসাথে আমি ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। আর এই পেস্টটাই পরবর্তীতে চিকেন ম্যারিনেশনের সময় ব্যবহার করব। এখন চিকেন শিক কাবাবের জন্য লাগবে মুরগির মাংস। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি দুটি বড় সাইজের চিকেন ব্রেস্ট। এই চিকেন ব্রেস্টের ওজন হবে 500 গ্রামের মতো। এবার একটা নাইফের সাহায্যে আমি এই চিকেনের এই টুকরোগুলোকে একটু পাতলা পাতলা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন অতিরিক্ত পাতলা করেও কাটা যাবে না, আবার অনেক বেশি মোটাও রাখা যাবে না। তুলনামূলক বেশি পাতলা হয়ে গেলে যখন আমরা মশলাটাকে চিকেনের সাথে ম্যারিনেট করব তখন চিকেনের টুকরোগুলো ছিঁড়ে ছিঁড়ে আসবে, একসঙ্গে থাকবে না। এভাবে আমি সবটুকু কেটে নিব। সবটুকু চিকেনগুলো কেটে নেওয়ার পরে এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। চিকেনের ব্রেস্টের পার্টটা অনেক বেশি ড্রাই হয়ে থাকে, আর বেকিং সোডা ব্যবহার করার কারণে কিন্তু চিকেনের ব্রেস্টের পার্টের মাংসটা অনেক বেশি সফট হয়ে যায়, সেই জন্য ব্যবহার করছি। লেবুর রস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। লবণ, সোডা এবং লেবুর রস এই তিনটা দিয়ে একসঙ্গে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে চিকেনটার আঁশটা অনেকটাই সফট হয়ে যাবে। চিকেনটা একদমই ড্রাই থাকবে না এবং এটা কুক করার পরেও খেতে অনেক বেশি সফট আর জুসি থাকবে। তো সব কিছু ভালোভাবে মেখে এটাকে একটা সাইডে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া, আপনারা চাইলে ঘরে তৈরি গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। বেসন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আর এই বেসনটা কিন্তু কাঁচা অবস্থায় ব্যবহার করা যাবে না। চুলায় মিডিয়াম আঁচে বেসনটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে দেন এখানে অ্যাড করতে হবে। সাথে আমি অ্যাড করব বিট লবণ, আর বিট লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস। আপনাদের হাতে কাছে যদি চিলি সসটা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু টমেটো সসটা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি টক দই এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের টুকরোর সঙ্গে মেখে নিতে হবে। আর চেষ্টা করবেন হাত দিয়ে মাখার জন্য, এতে করে চিকেনের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে সব জায়গায় লেগে যাবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নর্মালি কিন্তু শিক কাবাবটিকে কয়লার উপর কুক করা হয়, ফলে কিন্তু এই কাবাবটা থেকে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায়। আর যেহেতু আমি আজকে কাবাবটা করেছি নর্মাল প্যানে, সো এই কাবাবে আমি একটা স্মোকি ফ্লেভার অ্যাড করব। আর সেই জন্য 2 টুকরো কাঠ কয়লা নিয়ে আমি চুলার উপরে বসিয়ে এটাকে জ্বালিয়ে নিচ্ছি। যখন কয়লাটা পুরোপুরি জ্বলে উঠবে তখন আমি একটা বাটির উপরে কয়লাটাকে দিয়ে দিচ্ছি। কয়লার উপরে সামান্য তেল দিয়ে দিচ্ছি।
কয়লাটা যখন ধোঁয়া ছাড়তে শুরু করবে তখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে ঢাকনা অবস্থায় আমি এটাকে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। আর এর মধ্যে কিন্তু কয়লার একটা স্মোকি ফ্লেভার চিকেনের মধ্যে চলে আসবে। 15 মিনিট পরে আমি কয়লাটাকে তুলে নিচ্ছি। এবার এই চিকেনটাকে একটা প্লাস্টিকের র্যাপার দিয়ে রেপ করে 4 থেকে 5 ঘন্টার জন্য ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে ওভারনাইটও নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখার জন্য। এতে করে কিন্তু কাবাবটা অনেক বেশি সফট আর জুসি থাকবে। তো আমি চিকেনটাকে ম্যারিনেটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে একটি পাত্রে আমি বেশ কিছুটা পানি নিয়ে এর মধ্যে আমি 7-8টা কাঠের স্টিক ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। এই ধরনের কাঠের স্টিক আপনারা বিভিন্ন ধরনের সুপার শপ অথবা বড় মুদির দোকানেও খুব সহজে পেয়ে যাবেন। 4 ঘন্টা পরে আমি প্লাস্টিকের র্যাপারটা আমি খুলে নিচ্ছি। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ ফুড কালার। আর ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য এখানে ফুড কালারটা ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনাদের হাতের কাছে সরিষার তেল না থাকলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করা যাবে। এবার সব কিছু খুব ভালোভাবে আবারও হাত দিয়ে একটু মেখে নিতে হবে। সব মশলা উল্টে পাল্টে মেখে নেওয়ার সাথে সাথে আমরা যে কালারটা ব্যবহার করেছি সেটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার পানিতে আমি যে কাঠির স্টিক ভিজিয়ে রেখেছিলাম ওখান থেকে একটা কাঠি তুলে নিচ্ছি। এবার চিকেনটাকে আমরা যে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম সেটাকে এভাবে কাঠির সাথে গেঁথে নিতে হবে। জাস্ট সুই সুতার মতো করে চিকেনটাকে গেঁথে নিতে হবে। একটা পার্ট চিকেন গেঁথে নেওয়ার পরে আবার আরেকটা পার্ট চিকেন গেঁথে নিতে হবে। প্রত্যেকটা পার্ট গেঁথে নেওয়ার পরে হাত দিয়ে একটু টাইট করে ভালোভাবে বসিয়ে দিতে হবে। যদি এটা অনেক বেশি লুজ থাকে তাহলে কিন্তু কুক করার সময় আপনাদের উল্টাতে অনেক বেশি কষ্ট হবে। অবশ্যই একটা গেঁথে নেওয়ার পরে আরেকটা যখন গেঁথে সেট করবেন তখন বেশ ভালোভাবে টাইট করে আটকে দিতে হবে। তবে একটা একটা করে পুরো কাঠিটা ভরে যাওয়া পর্যন্ত গেঁথে নিতে হবে এবং একটু হাত দিয়ে চেপে চেপে একটু টাইট করে গেঁথে নেবেন। এতে করে উল্টে পাল্টে নিতে একদমই কোনো অসুবিধা হবে না। আর এই তো আমার কাঠির মধ্যে একটা শিক কাবাব সুন্দর মতো গেঁথে নেওয়া হয়ে গিয়েছে এবং এইভাবে আমি প্রত্যেকটা কাবাব গেঁথে নিব। আর এরই মাঝে আমার সবগুলো কাবাব গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। এবার কাবাবগুলো আমি ভেজে নিব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়েও কিন্তু আপনাদের হাতে যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রেও সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। চুলাটাকে হাই হিটে দিয়ে ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে নেওয়ার পরে এর মধ্যে শিক কাবাবগুলো এক এক করে দিয়ে দিতে হবে এবং একসঙ্গে অনেকগুলো কাবাব গাদাগাদি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনটা থেকে অনেকটা পানি উঠে যাবে এবং চিকেনে সেই পানিটা টানতে গিয়ে চিকেনের কাবাবটা ভালো হবে না। তাই অবশ্যই এটা খেয়াল রাখবেন। এবার এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে এবং এক সাইডে হালকা ভাজা হওয়ার পরে উল্টে দিতে হবে। প্রত্যেকটা সাইড উল্টে পাল্টে 4 কোণা করে একটা শেপে আনতে হবে। এটা যদি একটু হালকা ভাজা অবস্থায় আপনারা যদি উল্টে পাল্টে নেন শেপটা অনেক বেশি সুন্দর আসে। তো দেখতেই পারছেন হালকা কিছুটা ভাজা হওয়ার পরে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর অনেক বেশি লো হিটে কখনো শিক কাবাব ভাজতে যাবেন না, তাহলে চিকেনটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। মোটামুটি মিডিয়াম হাই অথবা হাই হিটে চিকেনগুলোকে উল্টে পাল্টে চারিপাশে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। যেহেতু লম্বা সময় ধরে ম্যারিনেট করা ছিল এটা সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। আর কিছুক্ষণ পর পর কাবাবটার উপরে সরিষা তেল ব্রাশ করে দিতে হবে, এতে করে কাবাবগুলো আর ড্রাই হয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন চারপাশ উল্টে পাল্টে যখন একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে বা একটু পোড়া পোড়া হয়ে যাবে ওই পর্যায়ে বুঝতে হবে কাবাবটা হয়ে গিয়েছে। এবার কাবাবটা আমি তুলে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিকেন শিক কাবাব বা বিহারি কাবাব।
কাবাবটা ঠিক কতটা সফট হয়েছে সেটা চলুন প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাবাবটা কতটা সফট এবং জুসি হয়েছে। এই কাবাবের সাথে আজকে আমি নান রুটি আর টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আর আপনারা চাইলে পরোটা লুচি দিয়েও সার্ভ করতে পারেন। খুবই সহজ একটা রেসিপিতে এটা তৈরি করে নেওয়া যায়, বাট খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।